ছোটবেলায় 12 মাসে 13 পার্বণের মতো লেগে থাকতো সর্দি কাশি। তখন না ছিল কথায় কথায় ডাক্তারের চেম্বার, না ছিল অ্যান্টিবায়োটিক। বাজার চলতি কাফ সিরাপের বদলে বাড়ির মা ঠাকুমারা ভরসা রাখতেন বাসক পাতার উপর। এই একটি ভেষজেই জব্দ হতো কাশি, সর্দি, জ্বর, আর সত্যি আমরাও। হ্যাঁ বন্ধুরা, আজকের আমাদের ভিডিওর বিষয় বাসক পাতা। ইংরেজিতে মালাবার নাট, তামিলে অধাথোদা, তেলেগুতে ভাসা এবং হিন্দিতে আরুষা। বিভিন্ন নামের মতো এর গুণও হরেক। স্বাদে সামান্য তিক্ত বা কষাটে হলেও এর ঔষধি গুণাগুণ দারুণ। বহু যুগ ধরেই ভারতীয় চিকিৎসাশাস্ত্র নির্ভর করে প্রাকৃতিক ভেষজের উপর। তেমনই একটি ঔষধি গুণসম্পন্ন ভেষজ হল বাসক পাতা, যার শুধু পাতাই নয়, ফুল, মূল এবং বিভিন্ন অংশই ওষুধ তৈরিতে কাজে লাগানো হয়। কোন কোন রোগের দাওয়াই বাসক, আসুন জেনে নিই। বাসকের পাতায় প্রচুর পরিমাণে ফাইটোকেমিক্যাল উপাদান যেমন ট্যানিন, স্যাপোনিন, অ্যালকলয়েড, ফ্ল্যাভোনয়েড এবং ফেনোলিক্স রয়েছে। এটি অ্যান্টিমাইক্রোবিয়াল, অ্যান্টি ইনফ্ল্যামেটরি, অ্যান্টিস্প্লাজমোডিক হওয়ায় সাধারণ সর্দি কাশি থেকে বহু পুরনো বুকে জমা কফ, ব্রঙ্কাইটিস, যক্ষ্মা, হুপিং কাশি, শ্বাসযন্ত্রের সংক্রমণ, হার্টের সমস্যা, কোষ্ঠকাঠিন্য, নাক দিয়ে জল পড়া, রক্ত পড়া, ডেঙ্গু ইত্যাদির মতো রোগের উপশমে দারুণ কাজ দেয়। শুধু সর্দি কাশির মহৌষধ নয়, এছাড়াও রয়েছে বাসকের আরও গুণ। বাসক পাতার অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান আর্থ্রাইটিস, বাতের ব্যথা, গাঁটে ব্যথা নিরাময়েও সাহায্য করে। বাসক পাতা বেটে তার সঙ্গে সামান্য চুন হলুদ মিশিয়ে লাগালে বাতের ব্যথা কমে যায় বলে অনেকেই দাবি করেন। জ্বরের উপশমে, রক্ত পরিষ্কার করতে, ব্রণ ও অ্যালার্জি কমাতে, রক্তচাপ নিয়ন্ত্রণে এবং রক্তে হিমোগ্লোবিনের মাত্রা বাড়াতে সাহায্য করে এই বাসক। এর অ্যান্টি আলসার উপাদান পেটের আলসার কমায়। কিডনির সমস্যা বা ইউরেমিয়ার ক্ষেত্রে কিডনি থেকে বিষাক্ত বর্জ্য দূর করে প্রস্রাবের সমস্যা কমাতেও সাহায্য করে বাসকের রস। এক্ষেত্রে বাসক ফুল বেটে মিছরির জলে মিশিয়ে নিয়মিত কিছুদিন খেলেই উপকার মেলে। বাসক পাতার অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিঅক্সিডেন্ট উপাদানের জন্য চর্মরোগ এবং উকুন নাশে বাসক পাতার রস এবং বাসক পাতা ফোটানো জল দিয়ে স্নান করলে বেশ ভালো কাজ দেয়। অন্যান্য ভেষজের মতোই স্বাভাবিকভাবেই কিছু পার্শ্ব প্রতিক্রিয়াও রয়েছে বাসকের। তিক্ত স্বাদের জন্য বাসক সেবনে অনেকেরই বমি হতে পারে। কিভাবে খাবেন বাসক পাতা? বেটে, রস করে অথবা জলে ফুটিয়ে খেতে পারেন বাসকের রস। 2-4টি বাসক পাতা বাটা রস 1 চামচ মধুর সঙ্গে সকালে খালি পেটে বেশ কয়েকদিন খেলে উপকার পাবেন। যারা রস খেতে পারবেন না তারা সিরাপ বানিয়েও পান করতে পারেন। সিরাপ বানানোর জন্য আধ লিটার জলে কয়েকটি বাসক পাতা, 7-8টি তুলসী পাতা, 2-3টি লবঙ্গ, সামান্য আদা থেতো, যষ্টিমধু এবং 2-3টি গোলমরিচ একসঙ্গে ফুটিয়ে নিন। জলটি অর্ধেক করুন। উষ্ণ থাকতে থাকতে 1 চামচ মধু মিশিয়ে রোজ সকালে বিকেলে চায়ের মতো পান করুন, উপকার পাবেন। তাহলে বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন। বড়দের ঠাকুরমার ঝুলির নতুন নতুন ভিডিও দেখুন, সঙ্গে থাকুন। নমস্কার।